ভাই আচ্ছা ঠিক আছে আমাদের প্রোগ্রাম কি আগে সেটা তো জানতে পারো না জানো না কিছু জানো মানে আসছো খাই চলে যাবো সমস্যা নাই একদিন রাত করে গেলে সমস্যা নাই আমরা এটার পরে মুরগি বারবিকিউ করব মানে মুরগি পুরাবো ঠিক আছে ওরা এটা আবার খাবো লাস্ট মাংসটা এগুলো খাই ফেলি ভাত খাই ফেলি তারপর আবার এটা করবো কিন্তু আমরা এখানে বলবো এইভাবে এখানে মুরগি পুরাবো আমরা কথা বলবো দুষ্টামি করবো এখানে একজন একজন আসি একজন একজন দুষ্টামি করবো ঠিক আছে Rage on that beat, going crazy. Yeah.